ভিউয়ার্স কেমন আছেন? আজকে আলোচনা করব কার অ্যাপ নিয়ে। তো এই অ্যাপটি যখন আপনি ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর ওপেন করবেন, তখন এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে গাড়ি চালানোর তথ্য। এই অ্যাপটিতে আপনি গাড়ি চালানোর সকল তথ্য পেয়ে যাবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন রয়েছে স্টিয়ারিং। তো স্টিয়ারিং এই অপশনটিতে আপনি দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে স্টিয়ারিংয়ের ছবি এবং কিভাবে আপনি স্টিয়ারিংটি ইউজ করবেন বা কিভাবে চালাবেন সেটি কিন্তু এখানে ডিটেলস লেখা রয়েছে। এখান থেকে আপনি বুঝে নিতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালানোর সময় স্টিয়ারিং হালকা করে ধরে চালককে সামনের দিকে দৃষ্টি রেখে গাড়ি চালাতে হবে। তো যাই হোক, এটি কী কাজ করতে হবে এখানে দেখতে পাচ্ছেন ডট ডট আকারে দেওয়া রয়েছে এবং এখান থেকে আপনি কিন্তু বুঝে যেতে পারবেন যে আপনার স্টিয়ারিং সম্পর্কিত যে সকল বিষয় রয়েছে সকল বিষয় এখানে লেখা রয়েছে এবং এখান থেকে আপনি বুঝে নিতে পারবেন। এরপর রয়েছে অটোমেটিক গিয়ার লিভার। তো এখানে অটোমেটিক গিয়ার লিভার সম্বন্ধে কিন্তু সব কিছু লেখা রয়েছে। এর মধ্যে রয়েছে গাড়ি পার্কিংয়ের সময় গিয়ার লিভার পিতে রাখতে হবে এবং পেছনে নিতে হলে আর রিভার্স দিতে হবে। গাড়ির স্টার্ট দেওয়ার আগে নিউট্রালে দিতে হবে এবং গাড়ির চলমান অবস্থায় ডিতে দিতে হবে। তো যাই হোক, এখানে আপনার যে গাড়ির গিয়ার লিভার এটা আপনি কীভাবে ইউজ করবেন সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে এবং এটি হচ্ছে গিয়ারের চিহ্ন এবং এখানে কিন্তু লেখা রয়েছে যেমন এল আর। তো যাই হোক, এখানে এই পাশে লেখা রয়েছে নিউট্রাল এবং ডি। তো যাই হোক, এখান থেকে দেখে আপনি এটি বুঝে নিতে পারবেন। এরপর রয়েছে ম্যানুয়াল গিয়ার লিভার। তো ম্যানুয়াল গিয়ার লিভারে আপনি দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল গিয়ার লিভারের কিন্তু এখানে ছবি রয়েছে। এটি হচ্ছে ছবি এবং কিভাবে আপনি এটি ইউজ করবেন সেটিও কিন্তু ডিটেলস এখানে দেয়া রয়েছে। তো এখান থেকে আপনি পড়ে নেবেন। এরপর রয়েছে ক্লাচ প্যাডেল ও অ্যাক্সিলেটর প্যাডেল। তো এখানে ক্লাচ প্যাডেল এবং অ্যাক্সিলেটর প্যাডেলের কিন্তু ছবি দেয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছবিগুলো দেয়া রয়েছে। তো এখানে ক্লাচ প্যাডেল কীভাবে আপনি ইউজ করবেন এবং অ্যাক্সিলেটর প্যাডেল কীভাবে ইউজ করবেন সেটি কিন্তু এখানে দেয়া রয়েছে। এরপর আছে ব্রেক। আপনি কীভাবে ব্রেক ইউজ করবেন সেটি এখানে দেওয়া রয়েছে এবং এখানে এটি হচ্ছে ব্রেকের ছবি। তো আপনি কিভাবে ব্রেকের কাজ করবেন সেটি ডিটেলস এখানে পাবেন। এরপর হচ্ছে গাড়ি চালু করার নিয়ম। গাড়ি কিভাবে আপনি চালু করবেন সেটি কিন্তু এখানে বিষয়টি দেওয়া রয়েছে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন গিয়ার নিউট্রাল করে নিতে হবে। তারপর হচ্ছে অ্যাক্সিলেটর প্যাডেল সামান্য চেপে রাখতে হবে। তারপর হচ্ছে ক্লাচ প্যাডেল চেপে গিয়ার দিতে হবে। এরপর স্টার্টিং সুইচ দিতে হবে। ইঞ্জিন চালু করার বা চালু হবার পর ক্লাচ প্যাডেল আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আবার ক্লাচ প্যাডেল চেপে গিয়ার পরিবর্তন করতে হবে। তো যাই হোক, এই সকল বিষয় এখানে রয়েছে। ক্লাচ প্যাডেল ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। তো এই বিষয়গুলো আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। এরপর রয়েছে গাড়ি চালানোর বিভিন্ন প্রস্তুতিগুলো। এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালাতে হলে আপনাকে কী কী প্রস্তুতি নিতে হবে সেগুলো বিষয় দেওয়া রয়েছে। এর মধ্যে রয়েছে গাড়ি পরিষ্কার আছে কিনা সেটি দেখা, ফুয়েল বা পেট্রোল ট্যাঙ্কে পরিমাণ মতো ফুয়েল পেট্রোল আছে কিনা সেটা, মোবিল চেম্বারে পরিমাণ মতো মোবিল অয়েল আছে কিনা সেটা দেখা, রেডিয়েটর পরিষ্কার পানি দিয়ে ভর্তি করা আছে কিনা, তারপর চাকাগুলোতে পরিমাণ মতো হাওয়া আছে কিনা সেটা দেখা, গাড়ির ব্রেক ঠিক আছে কিনা বা ব্রেকে কাজ করে কিনা সেটা দেখা, তারপর আছে ব্যাটারি গাড়ি চলার জন্য উপযুক্ত আছে কিনা, তারপর ওয়াইপার ঠিকমতো কাজ করছে কিনা, লুকিং গ্লাস বা আয়না ঠিকমতো পরিষ্কার আছে কিনা, তারপর চালকে বসার আসন উপযুক্তভাবে লাগানো আছে কিনা, সবকটি আলো ঠিকমতো কাজ করে কিনা, হর্ন ঠিকমতো কাজ করে কিনা, তারপর হচ্ছে এক্সিল জ্যাক, হুইল ব্রেক, অতিরিক্ত চাকা, স্টার্টিং হ্যান্ডেল ও জরুরি যন্ত্রপাতির সঙ্গে আছে কিনা,
তারপর রয়েছে নিজের ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স টোকেন, ইন্স্যুরেন্স সার্টিফিকেট, ব্লু বুক, রোড পারমিট ইত্যাদি জরুরি কাগজপত্র সঙ্গে আছে কিনা। তারপর হচ্ছে সিলিন্ডার বা পিস্টনে কোনো দোষ ত্রুটি আছে কিনা, এগুলো আপনাকে গাড়ি চালানোর পূর্বে দেখে নিতে হবে ভালোভাবে। তারপর হচ্ছে ট্রাফিক সংকেতগুলো, এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাফিক সংকেতগুলো দেওয়া রয়েছে। ট্রাফিক সংকেতের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন গাড়ির আলো বাতির মধ্যে সংকেত দেওয়া। এখানে আপনার বাতির যে সংকেত রয়েছে সেটি আপনাকে বুঝতে হবে। তারপর হচ্ছে রাস্তার আলোর মাধ্যমে সংকেত দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন লাল আলো অর্থ হচ্ছে থামুন বা পথে থামুন রেখার উপর দাঁড়িয়ে যান। হলুদ আলোর অর্থ হচ্ছে গাড়ি থামানোর জন্য আপনি প্রস্তুতি নেবেন, এবং সবুজ আলোর অর্থ হচ্ছে রাস্তা পরিষ্কার, সোজাসুজি এগিয়ে যান। সবুজ তীর চিহ্ন জলাবাতির অর্থ বাম দিকে এগিয়ে যান। তো যাই হোক, এভাবে এখানে যে বাতির সংকেতগুলো সেগুলো কিন্তু এখানে ডিটেলস রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু গাড়ি চালানোর যে প্রাথমিক যে নলেজগুলো সেগুলো কিন্তু আপনি এখান থেকে পাবেন। প্রাথমিক যে বিষয়গুলো সেগুলো আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো আপনারা যারা গাড়ি চালাতে আগ্রহী বা গাড়ি চালাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে প্রাথমিক জ্ঞান নিতে পারেন বা প্রাথমিক ধারণা নিয়ে পরবর্তীতে যদি আপনি গাড়ি চালাতে যান সেক্ষেত্রে আপনার কিন্তু একটু সহায়ক হবে এই চালানোর জন্য। তো ভিউয়ার্স, এই অ্যাপটি যদি আপনি ইনস্টল করতে চান সেক্ষেত্রে প্লে স্টোরে গিয়ে আপনি কার লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।